শিক্ষক শিক্ষকবৃন্দ এবং অত্র প্রতিষ্ঠানের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠান শুরু করার আগে শিক্ষার্থীদের উদ্দেশ্যে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষককে দু একটি কথা বলার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। গজমা চ্যানেল উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত বাংলা অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত চেষ্টা করছেন, কিন্তু সেটা অবশ্য প্রতিষ্ঠিত হয়নি। সেই সম্রাট আকবর এই বাংলা নববর্ষের সূচনা করে উদযাপন করে আসছি। পহেলা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম দিন, এই দিনই বাংলা নববর্ষ হিসাবে উদযাপিত হচ্ছে। তো আজকে সারা দেশব্যাপী, শুধু গজমা চ্যানেল উচ্চ বিদ্যালয় নয়, সারা দেশব্যাপী বর্তমানে এটা থেকে শুরু হয়। যাই হোক, আমি বেশি কথা বলবো না। আজকে তোমাদের যে বাঙালির সংস্কৃতি, বাঙালির যে ঐতিহ্য, সেই নববর্ষ শিক্ষা সেটা আমরা শিক্ষা নেব। বাংলাদেশের যে কৃষ্টি কালচার আছে সেটা থেকে আমরা শিক্ষা নেব। আমরা বিদেশি বা যে পাশ্চাত্য সভ্যতা, সেই সভ্যতা থেকে আমরা আকৃষ্ট হবো না। বাঙালি যে সংস্কৃতি আছে, বাঙালির যে পোশাক, বাঙালির যে কালচার আছে, ভাষা, সাহিত্য, যেটাই আমরা বলি না কেন, সব কিছু সেখান থেকে আমরা শিখবো, জানবো। এটাই হলো বাংলা নববর্ষের মানে শিক্ষা। তো আমরা সেই শিক্ষা গ্রহণ করে যাতে আমরা চলতে পারি। আর সারা যেহেতু বাংলা প্রত্যেক যে জাতি ধর্ম আছে, প্রত্যেকের এক একটা করে নববর্ষ উদযাপিত হয়। যেমন ইংরেজি নববর্ষ হয়, আমরা জানি পয়লা জানুয়ারিতে নববর্ষ হয়, পয়লা বৈশাখে এরকম হিজরি নববর্ষ আছে। আমরা ধর্মীয়ভাবে হিজরি নববর্ষ পালন করে থাকি, যদিও সেদিন আমাদের স্কুল বন্ধ থাকে। বাংলা নববর্ষটা আমরা বেশ কয়েক বছর ধরে ভাগাভাগ করে আমরা উদযাপিত করি সারা দেশব্যাপী। শুধু বাংলা শুভেচ্ছা জানিয়ে এবং সবাইকে এখানে যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আমরা সাজিয়েছি সেই অনুসারে আজকে প্রথমে কবিতা আবৃত্তি করবে দশম শ্রেণীর শিক্ষার্থী ফয়সাল আহমেদকে আমি কবিতা আবৃত্তি করার জন্য আহ্বান জানাচ্ছি। ফয়সাল, কবিতার নাম শুভেচ্ছা। ভালো থেকো মেঘ, মিটি মিটি তারা, ভালো থেকো পাখি, সবুজ পাতা, ভালো থেকো চর, ছোট কুড়ে ঘর, ভালো থেকো, ভালো থেকো পাতা, মিশির শিশির, ভালো থেকো জল, নদীটি ইতি, ভালো থেকো গাছ, পুকুরের মাছ, ভালো থেকো, ভালো থেকো কাক, ডাকুকের ডাক, ভালো থেকো, ভালো থেকো বক আর ইয়লবি, ভালো থেকো নাও, মধুমাখা গাও, ভালো থেকো। ধন্যবাদ ফয়সালকে। রনি হোসেন, মোহাম্মদ রনি হোসেন, একটা করতালি। বন্ধুত্ব মানে কবিতাটি আবৃত্তি করব। বন্ধুত্ব মানে কাছে থাকা নয়, পাশে থাকার না। বন্ধুত্ব মানে মিথ্যে বলে মন ভোলানো নয়, সত্যি বলে মানে ভুল দেখে সরে যাওয়া নয়, ভুলকে সূর্য দিয়ে ভালোবাসার না। বন্ধুত্ব মানে সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার না। বন্ধুত্ব মানে আজকের বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না কিন্তের অন্ধকারে তাতে হাত রাখার না। ধন্যবাদ সবাই। ধন্যবাদ রনিকে। এখন আরেকটি কবিতা নিয়ে আসছে দশম শ্রেণীর শিক্ষার্থী। বৈশাখ মানে পুরনো হিসাব চুকি আরো প্রাণবন্ত করেছে, তাদেরকে জন্য আরো জোরে একটি করে তালি। মিমকে কবিতা বলার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নববর্ষ এলো আজি, দুর্যোগের ঘন অন্ধকারে, আনেনি সে আশার বাণী, দেবে না সে করুণ প্রশ্রয়। প্রতিকূল ভাগ্য আসে হিংস বিভীষিকার আকারে, তখনই সে অকল্যাণ যখনই তাহারে গরিব। যে জীবন বহিয়াছে পূর্ণমূল্যে আজ হোক কিনা, দুর্দিনে নির্ভীক বীর্যে শোধ করি তার শেষ দিন। আজকের এই পয়লা বৈশাখ অনুষ্ঠানে দিলজি বইল বইল করলাম কি রঙে ভাঙ্গা নৌকা, বাইতে আইলাম গাঙ্গে।
কালির নয়ন জলে জলের বুকো ভেসে যায় হিসাবে কামড়াইলো আমার দুর্লভলতার গায় কালির নয়ন জলে জলের বুকো ভেসে যায় হিসাবে কামড়াইলো আমার দুর্লভলতার গায় কালির নয়ন জলে মালো মারিল জি বইলাম করলাম কি রঙে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে মালো মাঙ্গে ছিলাম শিশু ছিলাম ভালা নার পানি ওই কামিনে বসিল ভাঙে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে মালো মারিল জি বইলাম করলাম কি রঙে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে মালো মারিল জি বইলাম করলাম কি রঙে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে গায় কালির নয়ন জলে। কৃষ্ণের বড় ভাই না একটা র্যাপ হইব এই চল রে সবাই দাদা করতো যমুনিতে সংসারে চলে আমার রঙে দুনিয়া কি আর সাগর গেল চলে ডালের মজা চলে যদি ভালো মতো বলে ঠিক মতো বাইতে মাঝে ভাঙা নৌকা চলে ভাইয়া সাথে মতো থাকে ডিও করে চলে আপনি কি বাকি সবাই আপনার নৌকা লিখে আছে নৌকা লিখে আছে জীবনে সবার মধ্যে লিখে আছে কলেজ শুনলে একটা ঠিক আছে দুনিয়া ঠিক আছে এগুলো বুঝতে হইব বিষয়টা বুঝতে হইব কারণ বুঝতে হইব জীবনে তৈরি ছিলাম যুবন হইছি বুড়া হই লাগেছে বাঁকা ঘোড়া গোলই তলা যেতে যাই মরবে ছিলাম যুবন হইছি বুড়া লই লাগেছে বাঁকা ঘোড়া গোলই তলা যেতে যাই মরবে ও বইলাম করলাম কি রঙে বাঁকা নৌকা বাইতে আইলাম গাঙ্গে মালো মারিল জি ও বইলাম করলাম কি রঙে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে কালির নয়ন জলে। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন আজ সারানা কাল সারানা পাই যে দর্শন কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন আজ সারানা কাল সারানা পাই যে দর্শন নদী ধারে চাষে বধূ ছাই করো আস ধীরে ধীরে বাঁকা নদী বইছে বর্তমান নদীর ধারে চাষে বধূ মিছাই করো আস ধীরে ধীরে বাঁকা নদী বইছে বড় মাছ কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন আজ সারানা কাল সারানা পাইলে দর্শন চিংড়ি মাছের ভিতর করা ভালেছি নিজের হাতে ভাব সারেছি ভাবলে বলে চিংড়ি মাছের ভিতর করা তাই ভালেছি ভাব সারেছি ভাবলে বলে চালর লম্বা পাইলে মেদিনীপুরের আইনা চিরন বাঁকুড়ার ওই পিতা যতন করে বাঁধি মাথা তাও যে বাঁকা সিথা মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই পিতা যতন করে বাঁধি মাথা তাও যে বাঁকা সিথা বেঁচে পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার কালো জলে কুচিলা তলে ডুবলো সনাতন আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। পরিবেশন করবে আমি আজমিন হোসেনকে গান পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি। মনে রং সাজে কত রং দুঃখ দূরে যাক এলো পহেলা বৈশাখ বাঙালি সেজেছে পাঞ্জাবি শাড়িতে পান্তা ইলিশ জল খাবিয়া ঝাড়িতে সব বিষণ্ণতা আজকে দূরে যাক সুখে ঘুরি আজ আকাশে মেলে দেখ সব কিছু যা ভুলে স্টাইল মেরে চুলে যাবো মেলা